ভাত ভাত খাওয়ার সময় কথা বলার ব্যাপারে নিষেধাজ্ঞা কোনো কিছু কোথাও আসেনি। আমাদের দেশে অনেকে বলেন ভাত খাওয়া আর নামাজ পড়া সমান, অর্থাৎ সলাতের মতো এটা গুরুত্বপূর্ণ কাজ, সলাতেও কথা বলা যায়, এখানেও কথা বলা যায়, এটা আমাদের মন গড়া কথা, কোনো দেশে এরকম কোনো কথা বলা হয়নি। তবে হ্যাঁ, ভাত খেতে বসে একবারে খুব বেশি অতিরিক্ত কথা বলে খাবার আপনার গলা আটকে যেতে পারে, নিজের কোনো ক্ষতি হতে পারে, এরকম করা উচিত নয়। এটা ডাইজেস্টের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমাদেরকে ভালো করে চাবিয়ে খেতে হয়, যে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। অতএব আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমি যখন জানতে পেরেছি কোনো কিছুকে, ইচ্ছাকৃত সেটা করা উচিত নয়। হ্যাঁ, দু চারটা কথা বলা, সালাম দেওয়া বা আসেন বসেন, হালকা পাতলা কথা বলাতে কোনো অসুবিধা নেই। আহনাফ এর আম্মু এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন ক্রেডিট কার্ড কি হালাল। ক্রেডিট কার্ড সম্পর্কে একটি ভিডিও আমাদের এই পেজে রয়েছে, একজন ইসলামিক ফিন্যান্স বিশেষজ্ঞ আলেম সেটির উপরে বক্তব্য রেখেছেন, সেটি আপনি শুনে নেবেন। আপনাকে সে বিষয়ে আমরা অনুরোধ করছি। ক্রেডিট কার্ড এর চুক্তি যদি কোনো সুদী ব্যাংকের সাথে হয়ে থাকে, তাহলে চুক্তিটা যেহেতু সুদভিত্তিক চুক্তি হয়, সেজন্য সেটি আসলে ওই চুক্তিটাই নাজায়েজ হওয়ার কারণে ওইটা আপনার জন্য জায়েজ নয়। আর কিছু কিছু ক্ষেত্রে ক্রেডিট কার্ড ছাড়া কোনো উপায় থাকে না এবং ইসলামী ব্যাংকগুলোতে কোনো অপশন থাকে না, সেই ক্ষেত্রে নিরুপায় হিসাবে কোনো ব্যক্তি বিশেষের জন্য সীমিত পরিসরে জায়েজ হতে পারে। কিন্তু সে বিষয়ে বিস্তারিত জানার জন্য আপনাকে সে ভিডিওটা দেখার জন্য আমরা আবারও পরামর্শ করছি এবং আমাদের অ্যাডমিন ভাইদেরকে আমি অনুরোধ করবো যাতে করে সে সংশ্লিষ্ট ভিডিওটা বের করে লিঙ্ক দিয়ে দেয়।